হাই লিসেনার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। এই যে দেখতে পারতেছেন আমার পিছনে বরফ। আজকে সেকেন্ড ডে। আজকে কোনো বরফ পড়ছে না বা পড়বেও না, শুধু গতকালকে পড়ছিল। আর আজকে পরিবেশটা হলো এরকম, কোনো বাস চলতেছে না, জাস্ট খালি মেট্রো বা ট্রেন এখানে চলতেছে। আর বরফ পরে নিচের অবস্থা খুবই খারাপ, খুব সতর্কভাবে হাঁটতে হয়। আর গাড়িগুলো গতকালকে খুব দুর্ঘটনা হয়েছে, আজকেও হইতেছে যারা চালাইতেছে। আর পাবলিক ট্রানজিট যেগুলো আছে, যেসব বাস, সবই বন্ধ। তো আপনারা দেখতে দেখেন, আজকে আমাদের তুষারপাতের সেকেন্ড ডে। আজকেও সবাই বাইরেছে দেখার জন্য। আজকে গতকালকের মতন তেমন বাতাস না। তো পিস ক্যামেরাতে আপনাদেরকে দেখাই, এইটা হলো পরিবেশ। এই যে এগুলার মধ্যে পাড়া দিলে পা স্লিপ কাটে, খুবই সতর্কের সহিত হাঁটতে হয়। আর হলো পার্কের ভিতর। আজকে আমি আপনাদেরকে আবার বরফে মাখা পুরা শহরটা দেখাবো। তো দেখতে দেখেন, যাওয়া যাক। এইটা হলো আমাদের এখানে একটি ন্যাশনাল পার্ক। আর এইটা হলো এই পার্কের অবস্থা। আজকে পার্কটি বন্ধ, গতকালকে থেকেই বন্ধ ছিল তুষারপাতের জন্য। সাইটের ভিতরে প্রবেশ করতে পারবো না। এখানে অনেক মানুষ অপেক্ষা করছে ভিতরে ঢোকার জন্য, বাট আজকেও বন্ধ। গতকালকে পার্কটি বন্ধ ছিল, আজকেও বন্ধ। এখানে বরফ পরে দুই পাশেই, রাস্তার দুই দিকেই আছে, এই যে এই সাইডে এবং এই সাইডে। খুবই বাজে অবস্থা। এটা হলো পার্কের ভিতর, এটা হলো বাহির সাইড। এই যে দেখতে পারতেছেন পিছনে একটা অনেক বড় পাহাড় আছে, ওটা বরফে ঢাকা, এবং এই গাছগুলা পুরো পার্কটাই বরফে ঢাকা। প্রচুর মানুষ আসছে এই জায়গায়, এবং বাচ্চারা একে নিয়ে আসছে দেখানোর জন্য। এখানে একটি ছোট পার্ক আছে, এর ভিতরে বাচ্চারা খেলতেছে। চলেন ঘুরে দেখি। এই বরফে হাঁটতে যতটুকু আনন্দ হয়, ততটুকু রিস্ক আছে এই জায়গায়, পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এই দিনই গতকালকে আজকে প্রচুর মানুষ পঙ্গু হাসপাতালে ভর্তিছে, হাত এবং পা ভাঙ্গা। এতটুকু আনন্দ না, আমরা যতটুকু হাঁটতেছি খুব সতর্কভাবে হাঁটতে হয়, না হইলে কাপুত। এটা পুরোটা বরফে ঢাকা।
আমার যেহেতু কলেজ বন্ধ আর 2 দিনের ছুটিও দিছে তুষারপাতের জন্য, তো খুব এনজয় করতেছি, যা বলার বাহিরে কতটুক খুশি আমরা। সূর্য উঠেছে আমাদের এদিকে। এখন আবার ঠান্ডা নাই, সূর্য ওঠা মাত্রই ঠান্ডা চলে গেছে। এই যে বরফের মধ্যে অনেকে পড়ে যেতেছে, স্লিপ কাটতেছে অনেক। এই যে পড়তেছে, এখন একটু উপরের দিকে যাব। যতই ঘুরতেছে ততই ভালো লাগতেছে, বাসায় যাওয়ার কোনো ইচ্ছাই নাই। প্রচুর ঠান্ডা এবং স্লিপ কাটে। বরফের বারে গাছপালাগুলো ভাঙিয়া পড়ছে, আর হিমবাহর মতো ঠান্ডা, হিমবাহর মতো ঠান্ডা। এখন আছে একটা পাহাড়ের উপরে, এখান থেকে পুরো শহরটা দেখা যায়। শীতের মধ্যে এরা সবাই রোদ পাইতেছে। দেখতে পারলেন আজকাল সেকেন্ড ডে, গতকালকে বরফ পড়ছিল। অসাধারণ। আর এখন বাসায় চলে যাব, তো দেখা হবে আমাদের কোনো ভিডিওতে, আমাদের কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
বাই বাই।